এখানে নৌকা পার হতে গেলে মনে করেন দেখেন আধা ঘন্টা 1 ঘন্টা বসে থাকা লাগে, কিন্তু নৌকা সময় মতো পাওয়া যায় না। পারাবার তো খুব কষ্ট হয় ভাই, থাকা না 2-3 ঘন্টা বসে থাকার না, আর ব্রিজে তো 5 মিনিট লাগেন না। গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলার মানুষকে 135 কিলোমিটার ঘোড়াপথে যেতে হয় রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে। স্বাধীনতার অর্ধ শতাব্দীর বেশি সময় পর বহু প্রতীক্ষার হরিপুর তিস্তা ব্রিজের কাজ এগিয়ে চলছে। এতে প্রায় অর্ধেকের বেশি কাজ শেষ হয়েছে। 2024 সালের জুন মাসে খুলে দেওয়া হতে পারে ব্রিজটি। মাঝখানেই মাত্র 1.5 কিলোমিটার প্রস্থে তিস্তা নদী, আর সে কারণেই পূর্ব প্রান্তের চিলমারী বন্দর সহ কুড়িগ্রাম ও লালমনিরহাট জেলার মানুষকে 135 কিলোমিটার ঘোড়াপথে যেতে হয় রাজধানী ঢাকা সহ বিভিন্ন জেলায়। এমনকি নদীর পশ্চিম প্রান্তে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার সঙ্গে সড়ক পথে চিলমারির মানুষকে যেতে হয় 40 কিলোমিটার ঘুরে। বর্ষায় নৌকা পারাপার করা গেলেও খরাকালে দুর্ভোগের শেষ থাকে না। এখানে নৌকা পার হতে গেলে মনে করেন দেখেন আধা ঘন্টা 1 ঘন্টা বসে থাকা লাগে, কিন্তু নৌকা সময় মতো পাওয়া যায় না। পারাবার তো খুব কষ্ট হয় ভাই, থাকা না 2-3 ঘন্টা বসে থাকার না, আর ব্রিজে তো 5 মিনিট লাগেন না। যোগাযোগ সমস্যার কারণে কৃষি পণ্য সহ কোনো মালামালি পরিবহনের সুযোগ না থাকায় মাথা তুলে দাঁড়াতে পারে না এই অঞ্চলের সাধারণ মানুষ। কৃষকের জন্য ভালো হবে, এই এলাকার লোকের জন্য ভালো হবে, সর্বোচ্চ 2 কোটি লোকের জন্য ভালো হবে। আমদানি রপ্তানি সুবিধা হবে, সমস্ত আমাদের কাঁচামালের যেটা নিতে পারে না, কম দাম বিক্রি করতে হয় এখানকার কৃষকের। তিস্তা নদীর ওপর 1.5 কিলোমিটার দৈর্ঘ্যের চিলমারী হরিপুর তিস্তা ব্রিজটি হবে এসব সমস্যার সমাধান। ব্রিজের আশেপাশে যে জায়গাগুলো আছে সেখানে কিন্তু একটা ইকোনমিক জোন গড়ে তোলার মতো পরিস্থিতি হবে এবং এখানে অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন ঘটবে আমাদের এই ব্রিজটা কমপ্লিট হয়ে গেলে। 367 কোটি টাকা ব্যয়ে ব্রিজের নির্মাণ কাজ এগিয়ে গেছে 50%-এরও বেশি। 2024 সালের জুন মাসে ব্রিজের নির্মাণ কাজ শেষ হবে বলে জানিয়েছেন ব্রিজ নির্মাণ কর্তৃপক্ষ এলজিইডি। কামরুল হাসান, ফরম মাই।